যা গরম পড়েছে, এই গরমে বাইরে থেকে বেরিয়ে আসলেই দেখবি ত্বকটা যেমন কেমন নিষ্প্রাণ হয়ে গিয়েছে। ত্বকে কোনো জৌলসতা নেই, ত্বক লালচে পড়ে গিয়েছে। এই সমস্ত সমস্যা যদি থেকে থাকে তোমাদের, বা ত্বকে যদি দাগ ছোপ থেকে থাকে, তাহলে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে আজকের এই প্যাকটা ইউজ করে দেখো। এই প্যাকটা ইউজ করলে যেমন এই সমস্ত সমস্যার সমাধান ঘটবে, তেমনি ত্বকটা একটা সুন্দর প্রাণ পাবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্যাকটা তৈরি করবার জন্য প্রথম যে উপকরণটা লাগবে তা হচ্ছে একটা ছোট সাইজে শশাটাকে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। নিয়ে তারপর এটা কুড়ে নেব। দেখো, আমি শসাটা কুড়ে নিয়েছি। কুড়ে নেওয়ার পর রসটা আমি ছেঁকে নেব। রসটার সাহায্যে প্যাকটা তৈরি করব, আর এইগুলো দিয়ে আমি মুখে স্ক্রাব করে নেব। এর সাথে 1 চামচ চিনি মিশিয়ে ত্বকে ঘষে নিতে হবে। শসার রস ত্বকে অতিরিক্ত তেল দূর করতে, ত্বকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ত্বককে আর্দ্র করে রাখে। এই শসার রসকে যদি শুধুমাত্র মুখে লাগানো যায় রোজ, তাহলেও দেখবে ত্বকের জেল্লা ফিরে আসবে। এই শসার রসের সাথে মেশাবো আমি 1 চামচ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলও ত্বককে আর্দ্র রাখে, ত্বকে ময়শ্চারাইজ করে, ত্বকে দাগ ছোপ দূর করে, ত্বকে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। এই দুটো উপকরণের সাথে মেশাবো 2 চামচ বেসন। বেসন ত্বককে পরিষ্কার করে। শুধুমাত্র বেসনের সাথে যদি একটুখানি দুধ মিশিয়ে রোজ মুখে মাখো, তাহলেও দেখবে ত্বকটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। বেসন ত্বকের অতিরিক্ত তেল দূর করে ব্রণ নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত বেসন ইউজ করে দেখো। এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পরিষ্কার মুখে প্যাকটা লাগিয়ে নিতে হবে। মুখটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে নেবে, তারপরে প্যাকটা লাগিয়ে নিও। এই প্যাকটা লাগাবার পর 10 মিনিট অপেক্ষা করো। যখন শুকিয়ে আসবে, নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নিও। মুখটা ধুয়ে নিয়েছি, দেখো ত্বকটা কতটা আমার পরিষ্কার এসছে। এবার আসি প্যাকটার সাইড এফেক্টের কথা। অনেকের ক্ষেত্রে অ্যালোভেরা জেল বা বেসন অ্যালার্জি সৃষ্টি করতে পারে ত্বকে, তাই অবশ্যই বলো প্যাচ টেস্ট করে তবেই ইউজ করো। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওতে লাইক এবং শেয়ার করে পাশে থেকো আমার।